আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাকিব স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফ্রিজে কেন শব্দ হয় আর শব্দ হলে কী করণীয়। তাহলে ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক। আপনাদের ফ্রিজের শব্দ হওয়ার পিছনে কী কী কারণ রয়েছে আমি এক এক করে বলবো। তাহলে ভিউয়ার্স, প্রথম নম্বর কারণ হলো আপনাদের ফ্রিজের পিছনে থাকা একটি কালো কম্প্রেসর রয়েছে। আর এই কম্প্রেসারে রেফ্রিজারেশন দেওয়া হয়, অর্থাৎ কম্প্রেসারে আপনাদের রেফ্রিজারেটর গ্যাস দেওয়া হয়। গ্যাস যদি অতিরিক্ত মাত্রা দেওয়া হয় তখন বেশি শব্দ হয়। তাহলে ভিউয়ার্স, আপনাদের করণীয় হলো রেফ্রিজারেটর থেকে রেফ্রিজারেশন কমিয়ে নেওয়া, অর্থাৎ গ্যাস কমিয়ে দেওয়া। আর 2 নম্বর কারণ হলো আপনার ফ্রিজে যখন গ্যাস দেওয়া হয় সাথে গ্যাসের সাথে বাতাস আপনাদের ফ্রিজের ভিতর ঢুকে যায়, যার কারণে গ্যাস এবং বাতাসের মিশ্রণে একটি শব্দ হয়। এর কারণ হলো আপনাদের ফ্রিজের ভ্যাকুয়াম করা হয় নাই, অর্থাৎ প্রত্যেকটা রেফ্রিজারেটর ভ্যাকুয়াম করতে হয়, অর্থাৎ বায়ুশূন্য করতে হয় ফ্রিজ থেকে, তারপর গ্যাস দিতে হয়। কোনো ত্রুটির কারণে ভিতরে গ্যাস ঢুকে গেছে, যার কারণে শব্দ হয় আপনার ফ্রিজ থেকে। আর তৃতীয় কারণ হলো আপনাদের ফ্রিজের পিছনে থাকা যে কালো কম্প্রেসার, এটির মেকানিক্যাল প্রবলেম হতে পারে। এটির ভিতরে যে বেয়ারিং পিস্টন রয়েছে সেটি যদি প্রবলেম হয় তাহলে আপনার ফ্রিজে পিছনে থাকা যে কালো কম্প্রেসারটি সেটি বেশি শব্দ হতে পারে, অর্থাৎ আপনার ফ্রিজ থেকে বেশি জোরালো আওয়াজ আসতে পারে। আর চতুর্থ কারণ হলো আপনার ফ্রিজের পিছনে থাকা যে কম্প্রেসার সেটির ভিতরে অয়েল থাকে, যার নাম হলো কম্প্রেসার অয়েল। যদি সেটি কমে যায়, অর্থাৎ পরিমাণ মতে না দেওয়া হয়, তখন আপনার ফ্রিজ থেকে শব্দ আসতে পারে। তাই ঠিক মাত্রায় আপনার ফ্রিজে কম্প্রেসার অয়েল দিতে হবে। আপনারা একটা টেকনিশিয়ানের মাধ্যমে যখন রিপেয়ার করান তখন দিয়ে দিবেন। আর 5 নম্বর কারণ হলো আপনাদের কম্প্রেসারটা যদি ঠিক মতে না বসে, অর্থাৎ যেটি দ্বারা কম্প্রেসারটা আটকানো রয়্যাল বোল্ট অর্থাৎ নাট বোল্ট দ্বারা, সেটি যদি ডিলে হয়ে যায় তারপরে আপনাদের ফ্রিজ থেকে শব্দ আসতে পারে। অর্থাৎ যদি নরম ডিলে হয়ে যায় তখন আপনারা সেটি টাইট দিয়ে দিবেন। ভিউয়ার্স, এছাড়াও আরেকটি কারণ রয়েছে। আপনারা লক্ষ্য করবেন আপনাদের ফ্রিজ মাঝে মাঝে খুব জোরে শব্দ হয়। এর কারণ হলো আপনাদের ফ্রিজের পিছনে থাকা যে কালো কম্প্রেসারটি এটি মাঝে মাঝে অফ হয়। যখন সেটি অন হয় তখন একটু জোরে শব্দ হয়। এটি মূলত কোনো প্রবলেম না, এটি একটি ফ্রিজের মেকানিক্যাল সিস্টেম। ভিউয়ার্স, আমি যে কয়টি কারণ বললাম প্রায় এটির কারণে আপনার ফ্রিজ থেকে জোরে শব্দ আসতে পারে। যদি আমার ভিডিওটি আপনার কাছে সামান্য উপকার পেয়ে থাকে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশন ক্লিক করবেন। আর যদি আমার ভিডিও দেখে আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।